কিরে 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 এ কিরে মধু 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 রসমালাই রসমালাই এটা মধুময় তরমুজ আপনি আস্ত খাবেন কোনো দরকার নাই। আমাদের কাছে যে অরপাটের 1600 ওয়াট স্টেনলেস স্টিল ব্লেন্ডারটা আছে, আপনি চাইলে এরকম মধুময় তরমুজ রসমালাইয়ের মতো রসে ভরা একদম জুসি করে খেতে পারবেন আমাদের এই অরপাটের 1600 ওয়াট ব্লেন্ডারটাতে। এই রসমালাইয়ের মতো মিষ্টি তরমুজটাকে জাস্ট কেটে নিলাম, এই যে আস্ত একটা পিস দিয়ে দিলাম, কয়েকটা বড় বড় হচ্ছে আরাম পিস দিয়ে আমাদের কাজ হবে সিম্পলি জাস্ট ঢাকটাটার জায়গায় ঢাকটাটা লাগিয়ে 3 2 1 এন্ড গো। তুফানের গতিতে মাত্র 10 সেকেন্ডের মধ্যে মধুময় একদম রসমালাইয়ের মতো টেস্টি জুস কিন্তু প্রিপেয়ার হয়ে যাবে আমাদের এই অরপাটের 1600 ওয়াট ব্লেন্ডারতে। কাজ কিন্তু কমপ্লিট, একদম পুরোপুরি রেডি হয়ে গেছে। জাস্ট আমরা খুলে দেখি কি অবস্থা ভিতরে। এই দেখেন, ও রে একদম মধুময় রসমালাইয়ের মতো জুস কিন্তু রেডি। এই দেখেন জাস্ট ঢাললাম, একদম মোহাব্বত কা শরবত, দেখতে পাচ্ছেন? এমন একটা স্টেনলেস স্টিলের ব্লেন্ডার যদি আপনার বাসায় থাকে, আপনি এখানে জুস তৈরি থেকে শুরু করে আদা রসুন কিমা মাংস পেস্ট থেকে শুরু করে আল্লাহ দুনিয়ার এমন কিছু নয়। ইভেন কি এই জায়গায় দেখেন একদম করকরা শক্ত হলুদ, এক্স্যাক্টলি করকরা শক্ত হলুদ মাত্র 30 সেকেন্ডে আমরা পুরোপুরি কিন্তু পাউডার করে দেখাবো। হাফ কেজির মতো কিন্তু করকরা একদম বাজার থেকে কেনা আস্ত হলুদটা আছে, আমরা জাস্ট সিম্পলি পোড়া দিয়ে দিলাম মাত্র 30 সেকেন্ড, এক্স্যাক্টলি 30 সেকেন্ডের মধ্যে হলুদটা পুরোপুরি পাউডার হয়ে কিন্তু আমাদের পরিবেশন করবে। জাস্ট দিলাম বিসমিল্লাহ, এক্স্যাক্টলি 30 সেকেন্ডের মধ্যে কিন্তু আমাদের এই দেখেন, ও রে একদম আস্ত। এই দেখেন হলুদটা জাস্ট অবস্থা দেখেন, একদম পুরোপুরি পাউডার হয়ে গেছে। এটা নিয়ে মিলওয়ালার সামনে গিয়ে ভাবে ফু মারবেন, বলবেন ওই কি রে, এই দেখ অরিজিনালটা। আমাদের এই চমৎকার স্টেনলেস স্টিলের 1600 ওয়াটের আমরা যদি দেখে এখানে দেখেন একদম খোদাই করে দেখা থাকবে কিন্তু 1600 ওয়াটের একটা 100% কপার মোটর থাকবে। এখানে 22,000 পর্যন্ত 4 PM লেখা থাকবে। এখানে দেখেন বাংলাদেশে একমাত্র কিন্তু আমরা এটা আনছি ডাবল বল বিয়ারিং এর মোটর কিন্তু এখানে আছে এবং কপার মোটর কিন্তু এটা 100% লেখা থাকবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে বাংলাদেশে একমাত্র অরপাটের এই ব্লেন্ডারটাই আছে যেটা কিন্তু পিছনে যে বুস্টটা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ স্টেনলেস স্টিল হবে। কোম্পানি এই স্টেনলেস স্টিল যারা হচ্ছে 100 বছরের গ্যারান্টি দিচ্ছে এবং ভিতরে যে ব্লেডটা পাচ্ছেন এটা কিন্তু সম্পূর্ণ সামুরাই স্টেনলেস স্টিলের ব্লেড। এটার মধ্যে আপনি আদা রসুন পেস্ট মাংস কিমা হলুদ গুঁড়া থেকে শুরু করে জুস তৈরি থেকে শুরু করে এমন কিছু নাই যেটা কিন্তু আপনারা আমাদের এই 1600 ওয়াটের অত্যন্ত শক্তিশালী ব্লেন্ডার আপনি করতে পারবেন না। এর সাথে জার পাবেন হচ্ছে দুইটা, এই একটা জার, এখানে হচ্ছে 2 লিটারের একটা জার পাবেন এবং আরেকটা হচ্ছে 750 মিলির একটা জার পাবেন। এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ হচ্ছে সামুরাই ব্লেড করা থাকবে, এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল করা থাকবে এবং নিচের বেসমেন্টটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম বেসমেন্ট করা থাকবে আর এটার বুশও কিন্তু সম্পূর্ণ স্টেনলেস স্টিল থাকবে। চমৎকার এই ব্লেন্ডারটা 100% কপার মোটরের 1600 ওয়াটের 22,000 RPM যেটা থেকে আল্লাহ দুনিয়ার সব ধরনের মশলা কিন্তু করতে পারবেন। অর্ডার করতে হলে নিচের দাও অর্ডার বাটনে ক্লিক করে বাংলাদেশের যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু এই চমৎকার আইটেমগুলো নিতে পারবেন।